ভালোবাসায় ভালো রাখতে শেখো। ভালোবাসি বলতে হবে না, ভালোবাসি তো সবাই বলে। তুমি বরং তার চেয়ে আমায় ভালো রাখতে শেখো। কারণ ভালোবাসি বলার চেয়ে ভালো রাখাটা জরুরি। সারাদিন খোঁজ নিয়ে বোঝাতে হবে না আমার জন্য তোমার ভীষণ সময়, আমার প্রতি তুমি ভীষণ যত্নশীল। তুমি বরং তার চেয়ে 2 মিনিট সুন্দর করে কথা বলে আমার সারাদিনের ক্লান্তি মিটিয়ে দিও। কারণ সবাই যত্ন করে কথা বলতে পারে না। আমি তোমার কাছে প্রতিনিয়ত দামি দিক নিয়ে খুশি হতে চাই না, আমি বরং তোমার কাছে ঋণী হতে চাই মানসিক সুখে। তুমি শুধু সে মানসিক সুখটুকুই না হয় উপহার দিও আমার। কারণ সবাই সম্পর্কের মূল্যায়ন করে দামি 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 উৎপন্ন শারীরিক চাহিদা, এইসবের আড়ালে থাকা মানসিক সুখের অভাব কয়জনই বা বোঝে। আমি আছি, সবসময় থাকবো, এমন মুখরোচক শব্দে আমার আশ্বস্ত করার সস্ত কৌশল অবলম্বন করতে হবে না। তুমি বরং আমায় আয়ত্ত করে নিও আর তোমার মাঝে। কারণ মানুষের মুখের কথা সবসময় তার মনের কথা হয় না। পারবে তো? পারলে বরং ভালোবেসো। মিথ্যা ভালোবাসা জড়িয়ে অযথা কলঙ্ক রটিও না। ভালোবাসা বারণ, দূরের পাখিকে বরং দূরে রাখি। কাছে এসে যদি ভঙ্গে দেয় মন, যাকে রাখতে চায় সে থাকিতে নাহি চায়। ব্যাকুল মনে বাজে শুধু বিরহের বিন, এগিয়েও যেন তৈরি হয় প্রিয় মানুষ হারানোর ভয়। হৃদয়ের অতল গহরে তাকে নিয়ে যত সংশয়, কি এক যাতনায় পিষ্ট মন, গুঁড়ো বালির মতো হাওয়ায় উঠছে ভীষণ। চোখ হতে বহুদূর হারায় যে জন, তার প্রতি আরোপিত হোক আইন নিষিদ্ধ করা। মানুষের জন্মেছে ভুবন ঘেঁষে, অথচ মানুষকে আজ ভালোবাসা বারণ। জীবনে বরং কম মানুষ হোক, পরিচিত মানুষের সংখ্যা বেড়ে গেলে মানুষ অসুখী হয়। একটু ভালো পরিচয় অপর মানুষটার প্রতি আমাদের প্রত্যাশা বাড়ায়, তা পূরণে একটু ব্যাঘাত ঘটলেই আমাদের আর ভালো থাকা হয় না। তার চেয়ে বরং জীবনে কম মানুষ হোক, তবে গুরুত্ব বাড়ুক। আমাদের আবার বড্ড এক গুরুতর অভিযোগ হচ্ছে যে আমার কোনো বন্ধু নেই, যাকে কিনা আমি আমার অধিকারে পাই কিংবা আঙ্গুল উঁচিয়ে দেখার মতো বন্ধু আমার ঝুলিতে নেই। কিন্তু বিষয় হচ্ছে দিন শেষে আমরা তাদের কাছে বন্ধুত্বের দাবি নিয়ে ভেস্তে চাই, যাদের কাছে আমরা অপেক্ষিত। অথচ যে আমাকে বন্ধু হিসেবে চাই তাকে আমি আবার সীমানায় অবহেলিত করি রোজ। বন্ধুত্ব কিংবা সম্পর্কের ক্ষেত্রে সময় সবার পছন্দকে পুঁজি করে। তবে ব্যাপার হচ্ছে আমি যেভাবে কাউকে চাই সেভাবে সে আমাকে ভাবে না বা ভাবতে পারে না। এটা তার মতো করে, তার ব্যক্তিগত রুচি নয়। ঠিক এমনটা করে আমি এটা কেন ভাবি না যে আমায় যে তার প্রিয়জন হিসেবে চাই, তাকে তো আমি আমার নিজস্ব রুচি থেকে তার মতো করে তাকে গ্রহণ করি না। আমার তো তাকে ভালো নাও লাগতে পারে, আমার কাছে সে অবহেলিত। আমার যেমন তার প্রতি আগ্রহ নেই, তেমনভাবে আমার প্রতিও তো অন্য কারো আগ্রহ না থাকাটা স্বাভাবিক। কিন্তু মানুষ নিজের অবস্থানটা দেখে না, শুধু দোষারোপ করে দায়ভার চাপায়। দোষী কেউ নয়, সবাই সবার আগ্রহ ও ভালো লাগার এক জটিল ব্যক্তিগত জালে বন্দী। কেউ কারো কাছে তার শব্দ উৎসর্গ করে প্রিয় হতে পারে না, আবার কেউ একটুতেই ভীষণ গাছের হয়ে ওঠে। আমরা বরং অবাধ চাহিদা কমিয়ে যা জুটে তাতেই অভ্যস্ত হয়ে বেঁচে থাকি। বেঁচে থাকতে এত চাহিদা পূরণ হওয়াটা জরুরি নয়। প্রেম ও প্রেমিক হোক শুদ্ধ, প্রেমিক রূপে উপস্থিত হবার শরীর পিপাসু পুরুষের দল শহরের কোলাহল হতে বিতাড়িত হোক। অধিকারের নামে অধিকার চর্চায় দাপট দেখানো প্রিয় মানুষ হতে। প্রিয় শব্দটা বরং কাটা পড়ুক। স্বার্থ পুষে আকাশে আসা লোলুপ চাহিদার মানুষগুলোর ওপর জোরালো বিধিনিষেধ জারি হোক। বসন্তের ছাইয়ায় ভেসে আসা কালপিঠে এইসব পুরুষের দৃষ্টি কেড়ে নিক। বিশ্বাসযোগ্য হয়ে ওঠার অভিনয় পরিপক্ক প্রেমিকের নাম বেঁচে খাওয়া পুরুষের অন্নবদ্ধ হোক 3 বেলা। বিকৃত অনুভূতিতে ঠাসা পুরুষের নির্বাণের জায়গা করে নিক অকথ্য ব্যক্ত সর্বক্ষণ। নারী মানে ভোগ, এমন বাসনায় ছটফট করে লালসা জাগানো পুরুষের মন পুড়ে যাক আগুনের তত্ত্ব শিখায়। এক সময়ের সম্মান দেখানোর চোখ যখন হয়ে ওঠে হিংস্র, সে চোখের দৃষ্টি বরং ঝলসে যাক অন্যত্ব উন্মাদনা। প্রণয়ের আশ্রয়ে বেড়ে ওঠা বদনাম রটানো কালো ছায়াগুলো দমকা বাতাসে বিধ্বস্ত হোক শীঘ্রই। পৃথিবী আবার হয়ে উঠুক শুদ্ধ, সংক্রামিত হোক ভালোবাসা, ভালোবাসা সিক্ত হোক মন।
অ্যাসিড বৃষ্টি, তুমি বৃষ্টি ভালোবাসো, তাই বর্ষা মৌসুমে 30 দিনের বৃষ্টি 30টা কোটায় ভরে আমি সযত্নে জমা করে রেখেছি আলমারির তাকে। নাম দিয়েছি অ্যাসিড বৃষ্টি, যেন কখনো কেউ ছুঁতে না চায়। তোমার পছন্দের তালিকায় থাকা আকাশের অবস্থানটা ছিল বেশ ওপরে। সেই পছন্দকে প্রাধান্য দিয়ে টানা 20 দিনের আকাশকে ক্যামেরা বন্দি করে রেখেছি। তোমায় কিঞ্চি অবাক করে দেওয়া ক্ষুদ্র বাহানা বাদ পড়েনি তোমার পছন্দের কাতারে জায়গা করে নেওয়া কাঠগোলাপ, জবা, দোলন চাপা থেকে শুরু করে ডোবার কচুরি ফুল কিংবা আবাদি জমির মৌমাছি মুখে পরিপক্ক সরিষা ফুল। নিজের শখ পূরণের জন্য কেনা ডায়েরিটা আজ তোমার শখের তালিকায় পূরণে বড্ড ব্যস্ত। অবাক করে দিয়ে বলতে চাই, তোমার মুখ ফুসকে বলা অপ্রয়োজনীয় শব্দগুচ্ছ জায়গা করে নিয়েছে যত্ন সহকারে পৃষ্ঠের কোনো এক লাইনে। তোমার রাগ অভিমানের উচ্চারণ করা অকথ্য গালিগুলো সভা পাচ্ছে বেশ। হঠাৎ কখনো তোমার এসব দেখে তোমাকে ভাবাতে সক্ষম হলো সুসের রকমের গালি তুমিও দিয়েছ কত। তোমার মাঝরাতে শাড়ি পরা ছবি পাঠিয়ে দেওয়া কিংবা ফোন করে চুরির শব্দ শোনানো ও খুনসুটিগুলো গল্প আকারে রচিত ডায়েরির 33 নম্বর পৃষ্ঠায় সঙ্গে যোগ হয়েছে আমার নিয়ে করা তোমার যোগ্য প্রেমিক হিসেবে অসংখ্য প্রশংসাবাচক বাক্য ভাণ্ডার। আমাদের প্রথম পরিচয়ে এব্রো থেব্রোর অস্পষ্ট কথাগুলোকেও ছাড় দেয়নি তোমার জন্য প্রাণবন্ত গোলাপ আনতে গিয়ে চুরির অপরাধে চোর তকমা লাগিয়ে বাগান মালিকের দৌড়ানি খাওয়ার স্মৃতি। আমি নিজেকে নিয়ে ভাবতে ভুলে গেছি আমার সকল ভাবনায় তোমার অবাধ বিচরণ। তুমি নাও, বরং আমায় আঁকড়েই গেছো। আমার অস্তিত্বের পুরোটাই না হয় তুমি তোমাকেই শুধু খোঁজো।